Hello my friends, I am ARNAB from ARNAB ELECTRO. Welcome to my channel. আজকে যে টপিকটার উপর ভিডিও করছি সেটা হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট টপিক। অনেক দিন আগে আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিল এই টপিকের উপর ভিডিও করার জন্য, বাট সময়ের কিছু ক্রাইসিসের জন্য আমি তার উপর কোনো ভিডিও আপলোড করতে পারিনি। বাট আজকে চেষ্টা করব এই টপিকটাকে একটু ইলাবোরেটভাবে আপনাদের সামনে নিয়ে আসার। তো টপিকটা কী হচ্ছে, টপিকটা এটাই যে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিল যে একটা পিসি বিল্ড করতে কি কি জিনিস বা কি কনফিগারেশনের জিনিস আমাদের দরকার, বিশেষ করে যারা গেমিং খেলতে পছন্দ করে তাদের জন্য এই ভিডিওটা হবে খুব স্পেশাল। তো গেমিং পিসি কনফিগারেশনের জন্য কি আপনারা নিতে চান বা নিতে পারেন, তাও আবার আপনাদের মানে সাধ্যের দামের মধ্যে। তো আমি খুব হাই বাজেটে আজকে কোনো কনফিগারেশন দেবো না, একদম মানে সবার সাধ্যের মধ্যে যে বাজেট থাকে সেই বাজেটের মধ্যে আজকে কনফিগারেশনগুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো তার মাঝখানে ছোটো একটা কথা বলে রাখি, আমার ভিডিওতে যদি আজকে কোনো নয়েজ আসে তাহলে সেটা জাস্ট ইগনোর করবেন, তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম। তো সুতরাং পাশে একটা ফ্যান চালিয়েছি, নয়েজ আসতে পারে। তো যাই হোক, তাহলে চলুন সরাসরি ভিডিওটা শুরু করা যাক। তো ইন্ট্রোর পরে চলে আসলাম। আজকে এই ভিডিওর মধ্যে কিছু আলোচনা করব কম্পিউটারের বিষয় নিয়ে। তো দেখুন, এখন বর্তমান যুগে পাবজি আছে, প্রচুর এরকম গেম আছে, মোবাইলে খেলেও মানুষের হচ্ছে না, তো তাদের পিসিতে খেলার দরকার পড়ছে সেই সব গেম। তো এখন পিসির জন্য পিসি কনফিগারেশন কেমন দরকার, বা অনেকেই মানে চায় যে পুরনো পিসি নতুন করে কনফিগার করবে, বা দেখা গেল যে পুরনো পিসি নতুন কনফিগার করতে গিয়ে এমন খরচা পড়লো সে প্রায় নতুনের মতোই খরচা পড়ে গেল। তো মত অবস্থায় আমি এটাই বলবো যে পুরনো যদি আপনার পিসি যদি খুব পুরনো হয় তাহলে সেটাকে কনফিগার না করে কিছু টাকা ইনভেস্ট করে নতুন পিসি কিনে নেওয়াই ভালো। আর যদি পিসি মোটামুটি খুব পুরনো না হয় তাহলে আপনি সেটাকে নতুন করে মডিফাই করতে পারেন। তো চলুন, আজকে টপিকে থাকবে কিভাবে মডিফাই করবেন, আপনারা কিভাবে মডিফাই করবেন, কি কনফিগারেশন আপনারা নিতে পারেন, তো সেটাই আমি আজকে বলবো। তার আগে বলে নিই যে বাজেট। তো বাজেটটা হচ্ছে সবথেকে বড় একটা ম্যাটার করে এখানে। তো দেখুন, গেমিং পিসি 50,000-এরও হয়, 70,000-এরও হয়। তো সবার পক্ষে 50,000 বা 70,000-এর পিসি কেনা কোনোভাবেই পসিবল না। তো তাই জন্য আমি আজকে এমন একটা বাজেট নিয়ে এসেছি, সেই বাজেটটার মধ্যে আপনারা অনেকেই কিন্তু পারবেন যে সেই পিসি কিনতে। তো বাজেটটা আমি বলে রাখি, বাজেটটা ধরুন 28,000 থেকে 30,000-এর মধ্যে কিন্তু বাজেটটা থাকবে। তো সেই বাজেটে কিন্তু আপনারা একটা গেমিং পিসি কিনে নিতে পারেন। তো চলুন কি কনফিগারেশন থাকবে সেই পিসিতে দেখে নেওয়া যাক। তো ফার্স্ট কথা যেটা বলে রাখি, কনফিগারেশনের মধ্যে প্রথম যে অপশানটা সেটা হচ্ছে আপনার প্রসেসর, সেটা হচ্ছে প্রসেসর। তো দেখুন, আপনি যদি 30,000-এর বাজেটে বা 30,000-এর নিচে পিসি কিনতে চান, গেমিং পিসি কিনতে চান, তাহলে আপনাকে কিন্তু AMDর প্রসেসরের দিকে যেতে হবে। ঠিক আছে, আমি একটা কম্প্যারিজন টাইপ করে বলছি, AMD প্রসেসরের দিকে যেতে হবে। আপনি যদি একটু বাজেট বাড়াতে পারেন তাহলে আপনি ইন্টেলের কোর i3 কোর i5-এ যেতে পারেন। ঠিক আছে, তো এখন AMDর কোন প্রসেসর অনেকে জিজ্ঞেস করতে পারে যে AMDর কি প্রসেসর। তো AMDর আপনারা রাইজেন নিতে পারেন। AMD যেটা আপনার রাইজেন প্রসেসর আছে, ঠিক আছে, সেটা আপনারা ইজিলি পারচেস করতে পারেন। এটা গেল প্রসেসরের বিষয়। তারপরে আমি আসবো যে মাদারবোর্ড, আপনারা কোন মাদারবোর্ড নেবেন। তো দেখুন, এখানে 3টে কোম্পানির মাদারবোর্ড খুব ভালোভাবে বর্তমান মার্কেটে চলছে। তো 3টে কোম্পানির মাদারবোর্ডে আপনারা ইউজ করতে পারেন। তো ফার্স্ট কোম্পানি আমি যেটা বলবো সেটা হচ্ছে আসুসের মাদারবোর্ড আপনারা নিতে পারেন। আমি বর্তমানে নিজে আসুসের মাদারবোর্ড ইউজ করছি, কোনো ইস্যুস কিন্তু আমার এখনও চোখে পড়েনি। এছাড়াও আপনারা সবথেকে জনপ্রিয় মাদারবোর্ড সেটা হচ্ছে গিগাবাইটের মাদারবোর্ড নিতে পারেন। ঠিক আছে, এছাড়াও আপনারা যদি আরেকটু কম বাজেটে আসতে চান তাহলে MSI-এর মাদারবোর্ড নিতে পারেন। ঠিক আছে, তো এখন যদি আপনারা জিজ্ঞাসা করেন মাদারবোর্ডের কি মডেল, তো আমি বলবো এখানে মাদারবোর্ডের মডেল হিসেবে আপনারা
A320M এর মডেল আপনারা মাদারবোর্ড নিতে পারেন, এই সিরিজের মাদারবোর্ড আপনারা নিতে পারেন। এবার কেউ যদি বলে যে আমি 30,000 টাকার উপরে বাজেটে গিয়ে পিসি কিনতে চাই, তো মাদারবোর্ডের স্পেসিফিকেশান এইগুলোই থাকবে, খুব একটা মাদারবোর্ডের হেরফের হয় না। এইবার আসি নেক্সট কি থাকবে, নেক্সট ইম্পর্টেন্ট, সবথেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে র্যাম। তো র্যাম আপনারা কত জিবির নেবেন? তো দেখুন, আমি বলি যারা গেমিং পারপাস বা এডিটিং পারপাস এসবের জন্য বা অ্যানিমেশান এসবের জন্য আপনারা র্যাম বা পিসি বিল্ড করতে চান, তো মিনিমাম আপনাদের 8 জিবি পর্যন্ত র্যাম লাগবে, ঠিক আছে? তো আমি বলবো DDR4 এর র্যাম নিতে পারেন, সেটাই ভালো হবে। 8 জিবি পর্যন্ত র্যাম, এর নিচে যদি আপনারা কনফিগারেশনে র্যাম কেনেন তাহলে হয়তো কিছু ল্যাগিং বা ফ্রেম ড্রপ থাকবে আপনার গেমিংয়ের সময়। তো আপনারা হাই কনফিগারেশনের যদি কম্পিউটার কেনেন তাতেও মিনিমাম 8 জিবি র্যাম কিন্তু লাগবেই। তো এখন র্যামের আর কি কনফিগারেশন, হ্যাঁ আমি বলবো যে 2400 মেগাহার্টজের র্যামগুলো নেবেন, তাতে করে আপনারা বেটার রেজাল্ট পাবেন, ঠিক আছে? এই গেল হচ্ছে র্যাম। এইবার অনেকে বলতে পারে যে হার্ড ডিস্ক। এবার মেন কথা হচ্ছে হার্ড ডিস্ক। এবার আপনার যদি বাজেট 30,000 টাকার মধ্যে থাকে তাহলে আপনি 1 TB হার্ড ডিস্ক নিতে পারেন, সেটা সিগেট হোক বা WD হোক, তো সেটা আপনি ইজিলি চুজ করতে পারেন 1 TB হার্ড ডিস্ক। তো আপনারা যদি চান তাহলে 500 জিবি, মিনিমাম 500 জিবির হার্ড ডিস্কে নামতে পারেন, বাট আমি রেকমেন্ড করবো 1 TB, ঠিক আছে? তাতে করে আপনাদের টাকার দিক থেকেও কিছুটা সেভ হবে আর আপনাদের পিসির কনফিগারেশনও স্ট্রং হবে। এইবার যাদের এখন টার্গেট হচ্ছে 30,000-এর উপরে, ঠিক আছে, তো তারা কি করবেন, আপনারা 128 জিবির একটা SSD নিয়ে নিতে পারেন, ঠিক আছে? WD গ্রিন যেটা, সেটা নেওয়ার চেষ্টা করবেন, WD গ্রিন SSD যেটা, সেটা নেওয়ার চেষ্টা করবেন। তো আপনারা হার্ড ডিস্কের থেকে ইন জেনারেলি মানে যে কোনো দিক থেকে বেটার রেজাল্ট পাবেন। এটা গেল হার্ড ডিস্ক। তারপরে মেন যে ফ্যাক্টরটা করে সেটা অনেকেই কিন্তু সেই জিনিসটাতে নজর দেয় না, সেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই বা PSU, ঠিক আছে? পাওয়ার সাপ্লাই ইউনিট বা অনেকে বলে SMPS। তো এই SMPS আপনারা কি কোম্পানির নেবেন শুধু গেমিং পারপাসের জন্য, ঠিক আছে? গেমিং বা এডিটিং এই পারপাসের জন্য কি কোম্পানির নেবেন? তো চলুন SMPS নিয়ে কিছু কথা বলি। SMPS আপনারা নিতে পারেন, কোর্সিয়ারের SMPS নিতে পারেন, ঠিক আছে? সেটা এখন কিভাবে বুঝবেন যে কোর্সিয়ারের কোন SMPSটা বেস্ট হবে? তো আমি বলবো যারা 30,000 টাকার বাজেটে আছেন তারা কোর্সিয়ারের 450 ওয়াটের যে SMPSটা আছে সেটা নিতে পারেন, খুব ভালো রেজাল্ট দেয়, আমি নিজে ইউজ করছি। আর যারা এর থেকেও বাজেট বেশি বা হাই বাজেটে যারা রয়েছেন তারা কিন্তু কোর্সিয়ারেরই 500 ওয়াটের SMPSটা নিতে পারেন। 450 ওয়াট আর 500 ওয়াট খুব একটা এর নয়, তো সেই SMPSটা নিতে পারেন। এইবার নেক্সট আসছে হচ্ছে আপনাদের ক্যাবিনেট। তো এখন দেখুন, গেমিংয়ের জন্যে একটা পিসি মানে কুলিং সিস্টেমটা খুব এফেক্ট করে, ঠিক আছে? আপনারা যদি মানে এই হাই কনফিগারেশনে পিসি কনফিগার করার পরে যদি একদম পাতি একটা ক্যাবিনেট নেন তাহলে কি হয়, নর্মাল যে ক্যাবিনেটগুলো থাকে সেগুলোতে কিন্তু কুলিং সিস্টেমটা এতটা মানে ডেভেলপ থাকে না, যেটা হচ্ছে কুলার মাস্টারে থাকে। কুলার মাস্টারের আপনারা ক্যাবিনেট নিতে পারেন। কুলার মাস্টারের কিছু ভ্যারাইটি আছে, তো আমি কোনো ভ্যারাইটি আমি এখানে উল্লেখ করছি না, সেটা আপনাদের নিজেদের পকেটের ক্যাশের উপরে ডিপেন্ড করছে যে আপনারা কুলার মাস্টারের কোন ভ্যারাইটি নিতে চান। তো আমি খুব জোর দিয়ে বলছি না, বাট কুলার মাস্টারটা আমি রেকমেন্ড করছি অ্যাজ ফর গেমিং পিসি, ঠিক আছে? আর যদি আপনাদের বাজেট কম থাকে তাহলে কুলার মাস্টারের থেকে একটু কম রেঞ্জের বিভিন্ন ক্যাবিনেট আছে যেগুলো মোটামুটি কুলিং সিস্টেমটা খুব ভালো, সেগুলো আপনারা ইউজ করতে পারেন। এই গেল মোটামুটি 28,000 থেকে 30,000-এর মধ্যে বাজেট। এইবার একটা মেন জিনিস এখানে বাদ গেছে, তো আপনারা হয়তো খেয়াল করতে পেরেছেন যে একটা গেমিং পিসি বিল্ড করা হচ্ছে, সেইখানে কোনো গ্রাফিক্স কার্ডের কথা আমি উল্লেখ করলাম না। কেন এইটাই হচ্ছে কারণ, গ্রাফিক্স কার্ডের কথা আমি এখানে উল্লেখ করিনি। তার কারণ হচ্ছে আমার একটা টার্গেট ছিল যে 28,000 থেকে 30,000-এর মধ্যে আমি একটা কনফিগারেশন বলবো। তো এই কনফিগারেশনে কিন্তু আপনার গ্রাফিক্স কার্ডটা আসছে না বা আসবে না। তো আপনারা যদি
বাজেট আরেকটু হাই করেন সেখানে কিন্তু আপনি ইজিলি একটা গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারেন। তো গ্রাফিক্স কার্ড এখানে কিসের গ্রাফিক্স কার্ড ইউজ করা বেটার হবে সেটা আমি বলি। এখানে আপনার গ্রাফিক্স কার্ড এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারেন। এনভিডিয়ার যেটা জিটিএক্স যে গ্রাফিক্স কার্ডটা আছে তার মডেল হচ্ছে 1060 যে মডেলটা রয়েছে বর্তমানে, দেখবেন 3টে ফ্যান লাগানো যে জিটিএক্সের যে গ্রাফিক্স কার্ডটা রয়েছে সেটা। তো এবার গ্রাফিক্স কার্ডের সাইজ কত হবে, তো আমি বলবো যে 3GB গ্রাফিক্স কার্ড রেকমেন্ডেড ফর হাই কনফিগার্ড গেম, ঠিক আছে। তো 3GB গ্রাফিক্স কার্ড রেকমেন্ডেড। তো গ্রাফিক্স কার্ড লাগালে পরে আপনার বাজেট কিন্তু 30,000-এর মধ্যে আর থাকবে না, সেটা কিন্তু 30,000 এক্সিড করে যাবে। তো আপনারা যদি 30,000-এর মধ্যে থাকতে চান তাহলে আপনারা গ্রাফিক্স কার্ড ছাড়াই আপনাদের ইউজ করতে হবে, ঠিক আছে। তো আমি এক্ষেত্রে বলবো, আমি ফার্স্টেই বলেছিলাম যে প্রসেসর, এএমডির প্রসেসর, রাইজেনের প্রসেসর। তো মানে আমি পার্সোনালি যেটা মানে বুঝেছি, তো আপনারা আমি বলবো না যে এএমডির প্রসেসর খারাপ বা এএমডি প্রসেসরে গেম চলে না, একদমই বলবো না, বাট এএমডি প্রসেসরও খুব ভালো। তো আপনারা যদি গ্রাফিক্স কার্ড ইউজ না করেন, নিহাতি গ্রাফিক্স কার্ড না লাগান, তাহলে আমি রেকমেন্ড করবো আপনারা ইন্টেলের প্রসেসর নিতে পারেন, কারণ ইন্টেল ইনবিল্ট গ্রাফিক্সটা একটু বেটার আমার মনে হয়েছে কোনো দিক থেকে। ইন্টেলের ইনবিল্ট গ্রাফিক্সটা একটু বেটার। তো আর যদি আপনারা গ্রাফিক্স কার্ড ইউজ করেন তাহলে আপনারা আপনাদের ভালো লাগার প্রসেসর ইউজ করতে পারেন। তো যাই হোক, মোটামুটি আমি একটা অ্যাপ্রক্সিমেট একটা ফিগার আমি বলে দিলাম যে এই কনফিগারেশন নিলে এই বাজেট আসতে পারে, ঠিক আছে। তো যাদের বাজেট আরও বেশি আছে তারা আপডেটেড র্যাম ইউজ করুন, ঠিক আছে। যাদের আমি বলবো DDR4-এর র্যাম ইউজ করতে, আমি আগেও বললাম DDR4-এর র্যাম, আরও আপডেটেড প্রসেসর ইউজ করুন, ঠিক আছে। SSD ইউজ করুন। তো এগুলোতে আলটিমেটলি স্পিড বাড়বে, অ্যাকিউরেসি থাকবে, আর গেম খেলেও মজা আছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। আর কোনো টপিকের ওপর যদি কোনো রকম ভিডিও আপনাদের দেখার ইচ্ছা হয় বা পেতে চান তাহলে নিজে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি সেই টপিকের ওপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। ইনস্ট্যান্ট না হলেও আমি সেই টপিকের ওপর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন। আর আরেকটা কথা, এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, আর পাশে যে বেল আইকনটা আছে সেখানে একবার ক্লিক করে দিন, ঠিক আছে। তো আজকে তাহলে এই পর্যন্তই থাকলো, নেক্সট একটা ভিডিও টিউটোরিয়াল আবার দেখা হবে, বাই।